हेलो फ्रेंड्स, वेलकम टू माय यूट्यूब चैनल एडुकेट्स हब। बंधुरा, आज के शरीर विभिन्न अंगेर नाम जानब, माने पार्ट्स ऑफ ह्यूमन बॉडी। मानुषेर देहे जे प्रत्येकटा अंगेर की नाम ता आमरा ए भिडियोते आज के चलो जानब। भिडियोटा किन्तु तुम्हारा मन दिए देखबे, और भिडियोटा तुम्हारा जदि भालो लागे अवश्य लाइक शेयर तो करते भूलबे ना, तार साथे आमार चैनल के सबसक्राइब करते किन्तु भूलबे ना। ताले चलो भिडियो शुरू करी, और भिडियो किन्तु तुम्हारा मन दिए देखते। ताले देखो एखाने कि आछे, ना प्रथमे आछे आमादेर माथा। माथार इंग्रेजी कि ना, माथा के इंग्रेजीते बला हय हेड। हेड माने हलो माथा। ताहले आमरा चलो एटा लिखे नि। देखो माथा, माथार इंग्रेजी हलो हेड, एच इ ए डी, हेड। हेड माने हलो माथा। तारपरे चले आसी चूल। चूलेर इंग्रेजी की ना हेयर। हेयर माने हलो चूल। हेयर स्पेलिंग चलो लिखे नी, एच ए आई आर, हेयर। हेयर माने हलो चूल। एरपर एटा कि, एटा हलो चोख। चोख के इंग्रेजीते बला हय आई। ताले आई माने हलो चोख। आमरा चलो स्पेलिंग लिखे नी। आई स्पेलिंग हलो इ वाई इ, आई। आई माने हलो चोख। तारपरे कान। कानेर इंग्रेजी की ना इयार, इ ए आर, इयार। इयार माने हलो कान। चलो लिखे नी, इ ए आर, इयार। इयार माने हलो कान। तारपरे नाक। नाकेर इंग्रेजी की, नाकेर इंग्रेजी हलो नोज, एन ओ एस इ, नोज। नोज माने हलो नाक। ताहले चलो लिखे नी, एन ओ एस इ, नोज। नोज माने हलो नाक। तारपरे कपाल। ए जे आमादे कपाल, ए कपाल के इंग्रेजीते बला हय फोरहेड। फोरहेड माने हलो कपाल। चलो आमरा स्पेलिंगटा लिखे नी, ना एफ ओ आर इ एच इ ए डी, फोरहेड। फोरहेड माने हलो कपाल। तारपरे हलो गाल। गाल के इंग्रेजीते बला हय कि ना चिक। चिक माने हलो गाल। एबार चिकटा चलो लिखे नी, सी एच डबल ई के, चिक। चिक माने हलो गाल। तारपरे ठोंट। ठोंटेर इंग्रेजी हलो लिप, एल आई पी, लिप माने हलो ठोंट। ताले एल आई पी, लिप। लिप माने हलो ठोंट। तारपरे थुतनी। এই যে আমাদের থুতনি, এটাকে কি বলা হয়? থুতনিকে বলা হয় চিন, সি এইচ আই এন, চিন। চিন মানে হলো থুতনি। তারপরে গলা। গলাকে ইংরেজিতে বলা হয় থ্রোট। থ্রোট মানে হলো গলা। তাহলে চলো লিখে নি, টি এইচ আর ও এ টি, थ्रोट। थ्रोट माने हलो गला। बंधुरा एदिके एटा कि लेखा आछे, ना एटा हलो हाथ। हाथेर इंग्रेजी आमरा सबाई जानी कि ना हैंड, एच ए एन डी, हैंड। हैंड माने हलो हाथ। ताहले लिखे नी, एच ए एन डी, हैंड। हैंड माने हलो हाथ। एरपर आमरा हाथेर जे आंगुल, ए जे हाथेर जे आंगुल, एगुलोके कि बोली? ना हाथेर आंगुलके बला हय फिंगार। फिंगार माने हलो हाथेर आंगुल। चलो लिखे नी, एफ आई एन जी ई आर, फिंगार। फिंगार माने हलो हाथेर आंगुल। तारपरे बंधुरा, तारपरे एटा कि, एटा हलो कब्जी। कब्जी माने हलो ए जायगाटा, हाथेर ए जायगाटा बला हय कब्जी। कब्जीर इंग्रेजी हलो रिस्ट। आमरा जे रिस्ट वाच बोले थाकि, माने হাতে পরার ঘড়িকে আমরা রিস্ট ওয়াচ বলে থাকি। তাহলে আমরা ঘড়ি তো এই জায়গাতে পড়ি, তাই এই কবজিকে ইংরেজিতে বলা হয় রিস্ট। তাহলে রিস্ট স্পেলিং কি আমরা চলো লিখে নি, না ডাব্লু আর আই এস টি, রিস্ট। রিস্ট মানে হলো কবজি। তারপরে কি আছে? না নোক। নোককে ইংরেজিতে বলা হয় নেল। নেল মানে হলো নোক। এবার নীলের স্পেলিংটা আমরা চলো লিখে নিই, এন এ আই এল,
নীল, নীল মানে হলো ন। তারপরে কুনুই, কুনুই ইংরেজি হলো এলবো, এলবো মানে হলো কনুই। তাহলে চলো আমরা লিখে নিই, ই এল বি ও ডাব্লু, এলবো, এলবো মানে হলো কনুই। তারপরে বন্ধুরা পেট, পেটকে ইংরেজিতে বলা হয় বেলি, বি ই এল এল ওয়াই, বেলি, বেলি মানে পেট। তাহলে চলো লিখে নিই, বি ই এল এল ওয়াই, বেলি, বেলি মানে হলো পেট। তারপরে বন্ধুরা পা, পায়ের ইংরেজি কি? পায়ের ইংরেজি আমরা সবাই তো জানি, ইংরেজিতে পাকে বলা হয় লেগ। তাহলে চলো স্পেলিংটাও লিখে নিই, এল ই জি, লেগ, লেগ মানে হলো পা। তারপরে আছে পায়ের আঙুল, পায়ের আঙুলকে বলা হয় টো, টি ও ই, টো মানে হলো পায়ের আঙুল। তাহলে পায়ের আঙুলের ইংরেজি হচ্ছে টি ও ই, টো, টো মানে হলো পায়ের আঙুল। তারপরে গোড়ালি, গোড়ালিকে ইংরেজিতে বলা হয় হিল, এইচ ই এল এল, হিল, এইচ ই এল এল, হিল, হিল মানে হলো গোড়ালি। তারপরে বন্ধুরা পিঠ, পিঠকে ইংরেজিতে বলা হয় ব্যাক, বি এ সি কে, ব্যাক। তাহলে চলো লিখে নিই, বি এ সি কে, ব্যাক, ব্যাক মানে হলো পিঠ। বন্ধুরা আমি প্রথম থেকে তোমাদেরকে এগুলো আরেকবারও পড়ে শোনাচ্ছি, তোমরা কিন্তু মন দিয়ে শুনতে থাকো। তাহলে মাথা, মাথার ইংরেজি কি? না, হেড, হেড মানে হলো মাথা, এইচ ই এ ডি, হেড, হেড মানে হলো মাথা। তারপরে চুল, চুলের ইংরেজি হলো হেয়ার, এইচ এ আই আর, হেয়ার, হেয়ার মানে হলো চুল। তারপরে চোখ, চোখের ইংরেজি হলো আই, ই ওয়াই ই, আই, আই মানে চোখ। তারপরে কান, কানের ইংরেজি হলো ইয়ার, ই এ আর, ইয়ার, ইয়ার মানে হলো কান। তারপরে নাক, নাকের ইংরেজি হলো নোজ, এন ও এস ই, নোজ, নোজ মানে হলো নাক। তারপরে কপাল, কপালের ইংরেজি হলো ফোরহেড, এফ ও আর ই এইচ ই এ ডি, ফোরহেড, ফোরহেড মানে হলো কপাল। তারপরে গাল, গালের ইংরেজি হলো চিক, সি এইচ ডবল ই কে, চিক, চিক মানে হলো গাল। তারপরে ঠোঁট, ঠোঁটের ইংরেজি হলো লিপ, এল আই পি, লিপ, লিপ মানে হলো ঠোঁট। তারপরে থুতনি, থুতনির ইংরেজি হলো চিন, সি এইচ আই এন, চিন, চিন মানে হলো থুতনি। তারপরে গলা, গলার ইংরেজি হলো থ্রোট, টি এইচ আর ও এ টি, থ্রোট, থ্রোট মানে হলো গলা। তারপরে হাত, হাতের ইংরেজি কি? হ্যান্ড, এইচ এ এন ডি, হ্যান্ড, হ্যান্ড মানে হলো হাত। তারপরে হাতের আঙুল, হাতের আঙুলকে বলা হয় ফিঙ্গার, এফ আই এন জি ই আর, ফিঙ্গার, ফিঙ্গার মানে হলো হাতের আঙুল। তারপরে কবজি, কবজিকে বলা হয় রিস্ট, ডাব্লু আর আই এস টি, রিস্ট। তারপরে নখ, নখের ইংরেজি হলো নেল, এন এ আই এল, নেল, নেল মানে হলো নখ। তারপরে কনুই, কনুইয়ের ইংরেজি হলো এলবো, ই এল বি ও ডাব্লু, এলবো, এলবো মানে হলো কনুই। তারপরে পেট, পেটের ইংরেজি হলো বেলি, বি ই এল এল ওয়াই, বেলি, বেলি মানে হলো পেট। তারপরে পা, পায়ের ইংরেজি হলো লেগ, এল ই জি, লেগ, লেগ মানে হলো পা। তারপরে পায়ের আঙুল, পায়ের আঙুলকে বলা হয় টো, টি ও ই, টো, টো মানে হলো পায়ের আঙুল। তারপরে গোড়ালি, গোড়ালি ইংরেজি কি? না, হিল, এইচ ই এল এল, হিল, হিল মানে হলো গোড়ালি। তারপরে পিঠ, পিঠকে ইংরেজিতে বলা হয় ব্যাক, বি এ সি কে, ব্যাক। তাহলে বন্ধুরা তোমরা আজকে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গের নাম ইংরেজিতে জানলে, তোমরা কিন্তু ভিডিওটা আরও ভালো করে মন দিয়ে দেখে নেবে। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, পরদিন আবারও দেখা হবে, আজকের মতো টাটা।